আরে দেখো কিরকম বিরক্ত কর, এত তাড়া দিলে হয় বলতো দেখি, সবাই দেখছি যে সবাই কিরকম ব্যস্ত হয়ে রয়েছে, সবাই সবাই ব্যস্ত হয়ে রয়েছে, একটু ভোলার চেষ্টা করো না, ভোলার চেষ্টা করো একটু। আমার জিয়াকে আমার কেউ খেতে দেয় না, জিয়াকে কেউ ভালোবাসে না, খাবে না, খাবো তো। সবাই আমাকে বকবকি করে, তোকে ভালোবাসি বলে না সবাই এরকম করে, তোর কষ্টটা কেউ বুঝছি আমি কিছু খাবো, চলে আসবো, চল যাই, চল যাই, ও দাঁড়িয়ে রয়েছে তো, আসছি আসছি, তুই দাঁড়া, তুই দাঁড়াতে যা, চাষটা কিন্তু ও যাবি না তো, হ্যাঁ যাবি না, আসছি আসছি, চল না চল না, আমি খাবার দেবে, আমি আমি চল না, দেখ আমি খাবো, খাবো না। কি হয়েছে, কষ্ট হচ্ছে? না, এই দেখো, হাই দেখি, এদিকে হাই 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 দেখি, কি হয়েছে দেখি, ইস তোকে মেরেছিল, এইভাবে তোকে মেরেছে, ইস এরকম করে তো লোকে পশু কেউ মারে না, ঠিক আছে ঠিক আছে, কাঁদিস না কাঁদিস না, বিয়ের আগে কিছু বুঝতে পারিস নি? কি করে বুঝবো বলো, আমার বাবারই এসে বললো আপনার মেয়েরে পছন্দ, বাবা ভাবলো আমার বয়স হয়েছে, মেয়েটারে বিয়ে দিয়ে যাই, কি করে বুঝবো আগে কতদিন বাদে বুঝলি? ভালো ছিল গো, একটু একটু নেশা ভাব করতো, কিন্তু ভালো ছিল, কিন্তু কিন্তু তারপর থেকে মদ খাওয়া ধরলো, ব্যাস তারপরে কি মারটাই না আমার মারতো, কাজ করতে বেরুচ্ছে, ইট বইছে, ভ্যান চালাচ্ছে, মোট বইছে, ধান কাটছে, কত কিছু করছে, আর আমার বাড়ি দেখো এই শুয়ে, বাড়িতে ঢুকতে না ঢুকতেই তোর হাত বসিয়েছি, হোক দিচ্ছি, আর অন্য কিছু নাই, সবজি আর ভাত আর কিছু নাই, শুধু ভাত আর সবজি, মাছ মাছ কিছু করবি তো, পয়সা কোথায় যে আমি মাছ আনবো তোমার জন্য, আমি কি এবার রোজগার করতে নাকি? তোর বাপরে দিদে বল,
তোরা কি আমি মাগনা বিয়ে করেছি নাকি? হ্যাঁ, আমি বাপের থেকে পয়সা আনি আর তুমি এই ছাইপাশ গেলো। এই বেশ করেছি, গিলেছি বেশ করেছি। তোর বাপের টাকাই খেয়ে গেল, বাপের টাকা গেল নি? এই তো কিছুদিন আগে 5,000 টাকা এনে দিলাম। নাম কি না? উনি ভ্যান কিনবেন, ভ্যান চালাবে, তা না ছাইপাশ গিলে সব পয়সা নষ্ট করবে। আমি কেজি আমার পয়সা, আমার পয়সা। তোর বেশ সময় তোর বাপ, তোর বাপ অনেক টাকা বাকি রেখেছিল, সেই টাকায় আমি মদ গিলেছি বেশ করে। তোর বেশ সময় তোর বাপ, তোর বাপ অনেক টাকা বাকি রেখেছিল, সেই টাকায় আমি মদ গিলেছি বেশ করে। খাওয়াচ্ছি পড়াচ্ছি পয়সা কি আমি গোজাবো নাকি? কোথায় পাবো পয়সা? আমি কি রোজগার করি নাকি? আমি কোথা থেকে বলবো যে আছে? দেখছো তো বাড়িতে কিচ্ছু নাই যে রান্না করবো। যে চুরি দেখছে অমনি চপ করছে, শকুন কোথাকার। কি বললে? শকুন, টাকা চাইলেন নেই, আমি চাইলেন নেই। তারপর জানেন হুসাই তো আমি বাবার থেকে টাকা এনে দিই আর ও মদ খাবে। বাবা বলল স্বামীর ঘর হলো আসল ঘর, আর আমিও আমিও মুখ বুঝে সব সহ্য করলাম। তারপর তুই কি করলি? আমি একবার বাবার কাছ থেকে 2,000 আরেকবার 5,000 টাকা এনে দিলাম। বাপটা আমার চিন্তায় চিন্তায় অসুস্থ হয়ে পড়ল। তারপর একদিন দুপুরবেলা বাড়ি ফিরল। ময়না, ময়না, ও ময়না, হারাম জাদি মুখে কুলুপেটে রয়েছে।
আমি যদি মুখে কুলু পেটে লঙ্কা আগুন দিচ্ছি কি এই গায় কি কি জানিস কি তোরে তোরে কি বলেছিলাম তোর বাপের কাছ থেকে টাকা আনতে বলেছিলাম লাগছে কেমনে করে বাপের থেকে টাকা আনবো ডাক্তার বলেছে বাবা অসুস্থ আর বেশি দিন বাঁচবে না মরে যাক মরে এই না এখন আমার 50,000 টাকা দিয়ে তবে তোর বাপ মরে যাক বাপ কেমনে টাকা দেবে হ্যাঁ কেমনে টাকা দেবে কেন তোদের ওই ভিটে মাটিটা বেঁচে টাকা দেবে টাকা চাই আমার পনের টাকা হকের টাকা ওই 50,000 টাকা ওই ঘাটের মরা ভাবটা তোর মতো হরম যদি রে আমার ঘাড়ে চাপাই দিয়ে ফুটে যাবে তা হবে না তুমি তোর গলার টিপে মেরে দেব ওই বল তুমি গলার টিপে আমি মেরে ফেলবো যাই এবার এবার আমাদের ভিটে মাটির দিকে চোখ পড়ছে না যাই কানা করি তুমি পাবে না 50,000 টাকা তো দূরের কথা এক টাকাও পাবে না এক টাকাও না পাবো না না এই না পাবো না পাবো না ওই ওই ওটা বল বল হারাম সাথে বল বল হারাম সাথে পাবো না বল টাকা যদি না দিয়ে বাবা আমি বেঁচে দিয়ে টাকা নেব আমি বেঁচে দিয়ে টাকা নেব টাকা দিবি না তুই টাকা দিবি না আর সেবন চলে টাকা আমার চাই টাকা তোরে আমি বেচে দিয়ে ভাবলু যদি বাবার থেকে কিছু টাকা এনে দিলে ও শান্তি পায় তাই গেলাম তুই এত অত্যাচার মুখ বুঝে সহ্য করেছিস কি করব বলো আমার তো যাবার কোনো জায়গা ছিল না তাই সব মুখ বুঝে সহ্য করত একবার পালিয়ে বাবার কাছে চলে গেছিল একদিন আমায় গিয়ে বললো বাড়ি চল আর কিচ্ছু হবে না আর আমি কিচ্ছু বলবো না তারপর আমাকে বাড়ি নিয়ে এলো নিয়ে এলো এসে এসে আমার কি প্রচন্ড মার মারলো জানো কি মার মারলো এই এই দেখো ইস তারপর ভাবলুম যদি 5,000 টাকা দিয়ে ও শান্তি হয় তাই বাবার কাছে আনতে গেলাম 5,000 টাকা আনতে গেলি গেলাম তো সেই দিনই দুপুরবেলা বাবার কাছে যাবার জন্য রওনা হলো কাকা কি হয়েছে তোমরা চুপ কেন সবাই বাবা কোথায় নমিতাবাসী বাবা কোথায় তোমার বাবা নেই গো নেই তোমার বাবা
বাবা।